এখন সময় বাজে 6:27। आपके सामने एक बड़ा सा रेड बटन है। हाँ, है। दबा दिया, आगे बोलो। তো এখন আলদি যাইতাছি, ভাবলাম যে যাই, শীত এলে তো সবাই যাইব, শীতের আগে আমি যাইয়া একটু টেস্ট ড্রাইভ দিয়েই, আর মাঝে মধ্যেই যাই, কিন্তু অনেক দিন যাবত যাই না। তো যে কারণে বলতেছিলাম শীত নাই, কিন্তু শীতের আমেজ দেখতে পারতেছেন, কুয়াশার মতন পড়ে রয়েছে, কিন্তু ওরকম ঠান্ডা লাগতেছে না। আর সকাল সকাল তো রাইড করার মজাই আলাদা। তো কথা বলতে বলতে এসে পড়ছি আপনার শীতলক্ষা ব্রিজে, 3rd শীতলক্ষা সেতু। তো চলেন সেতুতে যাই, সেতুতে যাই তারপর আস্তে আস্তে কথা বলি আপনাদের সাথে। এখন আছি শীতলক্ষা সেতুতে, 3rd শীতলক্ষা সেতু বা AKM নাসিম ওসমান সেতু, যেটাই বলেন। অনেকে হাঁটতে বের হয়েছে সকালে, এখন সময় বাজে 6:27। মানে বর্ষাকাল তো শেষ, নদীর পানিও শুকিয়ে গেছে একদম, কি আর করার। শীত এখনো পরে নাই, কিন্তু আপনার ওয়েদার দেখে বুঝতে পারতেছেন মোটামুটি ঠান্ডা লাগতেছে। আর সবচেয়ে বড় কথা হইতেছে মানে পুরোই শীতের মতন একটা ওয়েদার। আর মুন্সিগঞ্জে গেলে তো মানে বোঝারই উপায় নেই যে এখনো শীত পুরোপুরি আয় নাই। মুন্সিগঞ্জে গেলে মানে একদম ঠান্ডা, মানে গরমের দিনে মুন্সিগঞ্জ গেল ঠান্ডা পাইবেন, মিস নেই। তা আমি এখন হাতের বামে চলে যাবো মুন্সিগঞ্জের দিকে। আপনার এই রাস্তা দিয়ে কিছুক্ষণ রাইড করলে পরে আবার মুক্তারপুর ব্রিজ, আসলে এই শীতলক্ষা ব্রিজ আর মুক্তারপুর ব্রিজ দুইটা অনেক কাছাকাছি পড়ে গেছে। তো এখন আছি মুক্তারপুর ব্রিজ, সময় হইতেছে 6:33। আলদি যাইতে বেশিক্ষণ সময় লাগবো না, মানে সব নদীর পানি শুকায় রয়েছে, আর নদীর মধ্যে অনেক ময়লা আবর্জনা, পানি একদমই গোলা পানি দিয়ে আর কি করবো, নদীর মধ্যে মাছ নাই, কিছু নাই। আসলে চোরার মন পুলিশ জাগো কাগজ নাই, হ্যাঁ গই ধরে। আর সচরাচর যেটা বলি যে মুন্সিগঞ্জ যাইলে আপনার আর কিছু দেখতে না পান, মিশুক গাড়ি দেখতে পাইবেন অনেক। মানে অন্যান্য জেলা থেকে আমি মুন্সিগঞ্জে মিশুক অনেক দেখছি, মিশুকের পরিমাণটা এই জেলায় অনেক বেশি। আর রাস্তার যে অবস্থা, কোমরের ব্যায়াম হয়ে যেতেছে। সামনে আমাদের জন্য অনেক সুন্দর সুন্দর রাস্তা অপেক্ষা করছে। তো ভিডিও বড় না করি, সামনে যাই বক করি। আপাতত এই যে এই ঠেকনা কোন ভাঙ্গাচুরা কোন এগুলাতে বের হয়ে আগে এ ওস্তাদ আসতে ঠাস খালি মোচড় দিয়া দেয় ডাইনে। তো যারা নতুন আয়েন, অনেক আছে নতুন আয়েন, হেরা যদি না চিনেন তাহলে আপনার মুক্তারপুর ব্রিজে তো সোজা একদম আসবেন, আইসা আপনার দেখবেন সিপাহী পাড়া, ওই জায়গায় আপনার হাতের বামেই পরে আপনার দেখবেন দিঘির পাড়া লেখা। তো হাতের বামে ঢুকে যাবেন, হাতের বামে ঢুকা বরাবর যাইতে থাকবেন, একদম আলদি বাজার পর্যন্ত চলে যাবেন, সমস্যা নেই। বেশি পেঁচগোছের রাস্তা না, সহজ রাস্তাই। সবচেয়ে আগে শীত এদিকে আয় মুন্সিগঞ্জে,
আসলে মুন্সিগঞ্জে গাছপালা অনেক বেশি, গাছপালা আপনার খাল বিল আছে অনেক, যে কারণে মানে প্রাকৃতিকভাবে অনেক ঠান্ডা থাকে। আর এই কারণে আপনার শীতটাও অনেক তাড়াতাড়ি পড়ে যায় এদিকে। আর এই কারণে মানে মুন্সিগঞ্জে যত ফসল আছে সময় মতো নয়, ভালো হয়, তাজা তাজা। এই যে দেখেন পাট শাক নিয়ে যাইতেছে। আর সকাল আইলে মনে করেন আপনি যদি সকালে আলদি যান তাহলে আপনার আর বাজারে যাওয়া লাগবো না, এই রাস্তার আশেপাশেই দেখবেন অনেক তরকারি তাজা তাজা ক্ষেত থেকে তুল্লাই ওনারা বিক্রি করে। এই যে শাক নিয়ে যাইতেছে। এই যে এগুলা যা দেখতেছেন সব বিভিন্ন মানে কৃষকের ক্ষেতের থেকে তোলা লেবু, পরে এই জায়গা থেকে আপনার বিভিন্ন বাজারে নিয়ে যায়, পাইকারি খুচরা বিক্রি করে। প্লাস অনেক মাল আপনার বাইরে থেকেও আসে, কিন্তু আপনার আমার জানা মতো 90% মালই সব আপনার এইগুলা কৃষকের বা ব্যক্তিগত নিজের উৎপাদন করে। তো একদম অরিজিনাল পাইবেন আর আগে আগে পাইবেন, কোনো লেটেন্সি নেই। বাট মুন্সিগঞ্জের রাস্তাগুলো অনেক ভালো লাগে, দুই দিকে প্রাকৃতিক পরিবেশ আর রাস্তার কন্ডিশন অত খারাপ না, ভালোই। আলদি বাজারে বসছি এখন, মনে হয় না আপনার নর্মালি যেরকম ভিড় থাকে ওই রকম ভিড় হইব। আর যেহেতু ঠান্ডা পড়তেছে আস্তে আস্তে ভিড় হইব, আর শুক্রবারে সবচেয়ে বেশি ভিড় থাকে। এখন তো আর ভিড় পাইবেন না আপনারা, শুক্রবার বাদে। বাইকটা রাখি এই জায়গায় আগে। One hour later. আপনার দুই সাইডের প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর, আর রাস্তার কন্ডিশনও ভালো, যে কারণে মানে সব মিলায়া মোটামুটি রাইড করতে ভালোই লাগে। বাট মাঝে মাঝে আপনার মুন্সিগঞ্জে এখন আপনি হিউজ পরিমাণ লোহার সেতু পাইবেন, কিন্তু ওগুলো তো আপনার সময়ের সাথে সাথে দুর্বল হয়ে যায়। তো যে কারণে মানে ওগুলারে আপনার রিপ্লেস করে এখন কংক্রিটের সেতু, ওগুলার পাশ দিয়ে আর একটা কংক্রিটের সেতু বানাইতেছে না, অনেক জায়গায় আপনার রিপ্লেস করে ফেলছে, আবার অনেক জায়গায় কাজকর্ম চলতেছে সেতুর। যেটা মানে আসলে বর্তমান আস্তে আস্তে গাড়ির চাপও বাড়তেছে, যে কারণে মানে দেখা যায় লোহার সেতুর ওই রকম একটা কার্যকারিতা দেখা যায় না, বা দুর্বল হয়ে পড়ে সময়ের সাথে সাথে, যে কারণে মানে কংক্রিটের সেতুতে শিফট করতেছে। তো বলতে বলতে এই যে সামনে একটা পায়া পড়লাম, পারফেক্ট এক্সাম্পল। এই যে আপনার কি কপাল দেখেন, এই যে দেখতেছেন পাশের এইটা কংক্রিটের, এটা নতুন করে তৈরি করতেছে। আর এই যে আমি যেটার উপরে যাইতেছি লোহার সেতু, তো এটার উপর তো আসলে আর কি বড় ট্রাক বা অনেক লোডেড ট্রাক যাওয়াটা অনেক রিক্সের ব্যাপার হয়ে যায়। তো এই যে সেতু কংক্রিটের তৈরি করতেছে। তো এরকম আরও অনেক আছে, যেসব জায়গায় আপনার মানে মোটামুটি যান চলাচল করে এমন অনেক সেতুই আপনার রিপ্লেস করছে, আর অনেক কাজ চলতেছে। মানে 100%ই আপনার সব এগুলো তুলে দিব লোহার সেতু যেগুলো আছে। আর ওই আপনার এলাকার মধ্যে থাকে না ছোটোখাটো, ওগুলা থাকলে থাকতে পারে, কিন্তু মানে এগুলা হিসাবে তো আপনার হাইওয়ের মতনই। তো এগুলোর মধ্যে যেসব সেতু পড়ছে লোহার, ওগুলো সব তুল্লা দিতেছে, তুল্লা আপনার এই কংক্রিটের সেতু তুল্লা দিয়া মানে খাল বানাই লাইতেছে না যে আপনার ফালদা পার হইবেন, আপনার করে দিতেছে কংক্রিটের সেতুতে কনভার্ট করে দিতেছে।
আর যা বলতেছিলাম মুন্সিগঞ্জের রাস্তার কথা, রাস্তার পরিবেশটা আসলে অনেক সুন্দর, দুই সাইডে গাছ দেখতে পারবেন আর রাস্তা এনজয় করতে পারবেন। রাস্তা অনেক সুন্দর, পরিবেশও সুন্দর। ওয়েদারটা দেখেন, এখনো কিন্তু শীত পড়ে নাই। তো কথা আর বাড়াইলাম না, আজকের এই ভিডিওটা এ পর্যন্তই থাক। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এনার্জি বাইকার্স এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন, আর যারা আগে সাবস্ক্রাইব করছেন তাদেরকে একটু বিশেষভাবে ধন্যবাদ। তো চলে যাই, আবার দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।